বাবা মাছ ধরে কি করে তো বাবা ওই দেখো মুড়ি খাওয়াতে হবে বাটি করে দাও না দুটো দিই ওদের দাও না কই বাটি আর এই ওই ইয়ে দাও বাবু কি খাবি দাঁড়া দিয়ে এই না বাবু কত রং রং তোমার মাছ কি করে লাগবে রাখো খেয়ে নেবে ভালো করে রাখো ঠাম্মা গয়না পড়েছে ভালো বেশ ভালো মানায় মানিয়েছে গো এই তো বাবা ভালো করেছি রে বেশ বড় হয়ে গেল হ্যাঁ সব ছেলে যায় এক সমান হয়ে উঠবে কটা তাই 8 বছর শ্রাবণ মাসে না বৌমা
না